মোটু এই দেখ আমি কত মাছ ধরেছি। আরে এটা তো রুই মাছ। মোটু তুই যদি আমাকে খাবার খেতে দিস তাহলে এই রুই মাছটা তোকে দিয়ে দেবো। ঠিক আছে আমি আসছি। পচা মোটু তুই এত দেরি করলি কেন? আমি কখন ধরে ছিপ নিয়ে বসে আছি। এই নে তোর খাবার। পচা রুই মাছটা কোথায় রেখেছিস? এই জালের মধ্যে রাখা আছে। মাছটা তাড়াতাড়ি বের করি। মোটু মাছটা বের করুক, তার মধ্যে খাবারগুলো খেয়ে নেই। পচার মাছটাকে এত বড় জালের মধ্যে রাখার কি দরকার ছিল? মোটু মাছটা তাড়াতাড়ি খোঁজ, আমি একটু আসছি। এই তো পেয়েছি। হ্যাঁ এটা তো পুঁটি মাছ, কিন্তু পচার তো বলেছিল রুই মাছ।